হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা একটা ইনকিউবেটর মেশিন, যেটা পাখির ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি দেয়। এটা আমি নিজের হাতেই বানিয়েছি বাড়িতে। জানি না এটা কতটা কার্যকারী হবে, আদৌ কার্যকারী হচ্ছে কি না, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা টেম্পারেচার কন্ট্রোলার মেশিন, বাল্ব লাগানো আছে এবং ভিতরে একটা ফ্যান লাগানো আছে। ব্যাস, এটা একটা কানেকশান করা আছে। পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের দেখাবো এটা কিভাবে আমি করেছি। আপাতত আমি এর ভিতরে একটু কাঠের গুঁড়ো রেখেছি। আমার কলোনিতে ককটেল পাখি যে ডিম দিয়েছে হাঁড়িতে, সেইখান থেকে আমি দুটো ডিম এনে এই মেশিনে রাখবো এবং দেখব সেই ডিম থেকে আদৌ বাচ্চা বেরোচ্ছে কিনা। চলো বন্ধুরা, তাহলে আমি ককটেলের খাঁচায় যাই এবং সেখান থেকে দুটো ডিম নিয়ে আনি। এটা আমার ককটেল পাখির কলোনি। আপাতত এই কলোনিতে আমার 5টা ককটেল পাখি আছে এবং সামনের ওই হাঁড়িতে 4টে ককটেল পাখির ডিম আছে। সেখান থেকে আমি দুটো ডিম বের করব এবং আমি আমার ইনকিউবেটর মেশিনে সেই দুটো ডিম দিব। এই দেখো বন্ধুরা, এখানে 4টে ককটেল পাখির ডিম আছে। চলো আমরা এখান থেকে দুটো ডিম বের করি। গুলো 5 দিন দেওয়া হয়েছে পাখির। এই যে বন্ধুরা, দুটো ডিম বের করে নিয়েছি এবং দুটো ডিম এখানেই রাখলাম। এই দুটো ডিম ককটেল পাখি নিজে সেঁকবে এবং আমি বাকি যেই দুটো ডিম বের করছি ইনকিউবেটর মেশিনে দিব। বন্ধুরা, এই লাইটটা জ্বলছে, এই লাইটের ঠিক নিচেই আমি জল রাখবো, যাতে এই জলগুলো বাষ্প হবে এবং আর্দ্রতাটা বজায় রাখবে। আমি এখানে 2 বাটি জল রাখছি। আর ককটেলের যে ডিম দুটো বের করেছি, এই সেন্সার মেশিন যেটা তাপমাত্রা দেখবে, সেই সেন্সার মেশিনের ঠিক নিচেই আমি ডিম দুটো রাখলাম। এবার আমি এই বক্সটা, ফ্যান লাগানো আছে, ফ্যানটা ঠিক লাইটের সামনাসামনি লাগানো আছে। চলো বন্ধুরা, এবার আমি বক্সটা বন্ধ করে রাখি। ভালো করে বক্সটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক আমি এতটা পর্যন্তই রাখলাম, আর বড় করলাম না। পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে কিনা। যদি না বেরোয় সেটাও আমি তোমাদেরকে কমেন্ট বক্সে লিখে দেব। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটাই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং পরবর্তী আরও নিত্য নতুন ভিডিওর জন্য আমার এই পাখির চ্যানেলটি সাবস্ক্রাইব করো।